হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। চলে এসেছি আরও একটি তোমাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে বিকাল 4টে, আর এখন হচ্ছে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো তোমাদের রিকোয়েস্টেড ভিডিও ছিল যে রেড চিলি পাউডারকে নাকের চারিপাশে লাগাতে হবে। লাগানোর পর ওটাকে মুখ বন্ধ করে না ওটার মধ্যে হাত দিয়ে, ঠিক আছে, কমসে কম 5 থেকে 10 মিনিট থাকতে হবে। তারপর দেখতে হবে নাকের ভেতর থেকে কোনো জিনিস আসছে কি না, সে ওটা হাঁচি হোক বা কোনো তলাক্ত কোনো জিনিস হোক, ঠিক আছে। তো আমি ভিডিওটা অ্যাকসেপ্ট করেছি, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি। তো দেখা যাক। আর এই তোমাদের রেড চিলি পাউডার দেখা, এই যে রেড চিলি পাউডার আমি এইটুখানি নিয়েছি, এইটুখানি কাফি, এতটাও লাগবে না, ঠিক আছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা যদি চ্যালেঞ্জটা আমার কমপ্লিট হয়ে করতে পারি, তো তোমরা প্লিজ ভিডিওটা দেখার পর একটা করে লাইক করে দিও আর একটা করে কমেন্ট করো, আর প্লিজ এটাকে একটুখানি শেয়ার করে দিও, কেমন? চলো ভিডিওটা স্টার্ট করি। তো ভিডিও ওইটাকে করার জন্য আমি নিচে একটা কটনের তো সেটাকে চারিদিকে নিচ্ছি। ক্যামেরাটা একটু তোমাদের সামনে করি, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। এই যে তো তোমাদের ক্লোজ করে দেখাই, দেখো এই যে লাগিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিট বসবো।
এসছে আপাতত একটুখানি। দেখো তোমরা পুরো যে ক্লোজ ক্যামেরা করতে, এই যে ক্লোজ ক্যামেরা। একটা দুটো তো নাকটা দেখো আমি ভালো করে ধুয়ে এসেছি, ধুয়ে পুছে এসেছি। এখন নারকেলের সরি নাকের মধ্যেই নারকেল তেলটা লাগাবো। নারকেল তেল যেহেতু ঠান্ডা, আর এই জায়গাটা আমার পুরো জ্বলে যাচ্ছে। তো যাই হোক, আমি চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করতে পেরেছি। তো সে বলতে না এখানটা এখন এই নারকেল তেলটা লাগাবো পুরো, নারকেল এখানে পুরো জ্বলে যাচ্ছে। তো চলো আগে নারকেল তেলটা লাগিনি, তারপর তোমাদের সাথে কথা বলছি পরেরটা। তো দেখো এই দেখো নারকেল তেল চপচপে করে লাগিয়ে নিয়েছি। তো আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পেরেছি, আর চ্যালেঞ্জটা আমি কমপ্লিটও করতে পেরেছি। যাই হোক, দুটো হাঁচি হয়েছে, হয়তো একটু রাখলে আরেকটু হতো, কিন্তু আমি আর নিতে পারছিলাম না, কেন আমার ভেতরে চলে যাচ্ছিলো আর প্রচণ্ড পরিমাণে কষ্ট ছিল, এই জায়গাটা জ্বলছিল। তো ওই জন্য আমি সাথে সাথে ওটাকে ধুয়ে এলাম। তো যাতে তোমরা বলেছিলে যে যাই হোক একটা করলেই হবে, তো আমার নাক থেকে যে তলাক্ত জিনিসটা সেটাও বের হয়েছে, প্লাস দুটো হাঁচিও হয়েছে, যেটা আমার দুবারের কোনো ভিডিওতেই হয়নি। তো আলটিমেটলি হয়েছে, সেটাই সাকসেস হয়েছে। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও প্লিজ। আর এরপর হচ্ছে আমি ডেলি ব্লগ করব, আর তোমরা প্লিজ ভিডিওটি মানে প্রথম থেকে শেষ অবধি দেখো আর একটু শেয়ার করে দিও। রোজ রোজ চ্যালেঞ্জ ভিডিও করা সম্ভব হচ্ছে না, ডেলি ব্লগটা করলে কি তবু সম্ভব হবে। গলায় যাচ্ছে তো, আর গলাটা জ্বলছে, এখানটাও জ্বলছে। তোমাদের জন্য এত কষ্ট করে করা ভিডিও, প্লিজ একটুখানি সাপোর্ট করো আমাদেরকে, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। তো এখনের মতো এই পর্যন্তই, আর পরবর্তী আমি ডেলি ব্লগ নিয়ে আসবো, আর চ্যালেঞ্জ ভিডিও সবসময় করবো না, ঠিক আছে? হয়তো যখন দেখবো ডেলি ব্লগ করতে পারছি না, তখন হয়তো তোমাদের চ্যালেঞ্জ ভিডিও করবো, কারণ এইসব ভিডিও আর করা সম্ভব হচ্ছে না। এর আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি যে এই ভিডিও করা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, তো তোমাদের যেগুলো তোমরা জানিয়ে রেখো কমেন্ট করে, আর আমি চেষ্টা করব ওগুলো, হয়তো যখন ডেলি ব্লগ করবো না তখনই ওটা করব। তো এখনের মধ্যে এই পর্যন্তই, টাটা বাই বাই। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, এটাই কামনা করি। আর আমার পাশে প্লিজ একটু থেকো তোমরা, তাহলে আমাদেরও মনটা ভালো লাগবে। টাটা।